দেখুন, একটু ঠান্ডা পড়েছে, কিন্তু তাও এখনও সকালের দিকটা বা দুপুরের দিকটা, মানে খুব সকালটা ছেড়ে দিলে তারপর থেকে 9টা-10টার পর থেকে বা দুপুরের দিকটা এখনও বেশ কিছুটা গরম আছে। আবার রাত্রে শুতে যাওয়ার সময়তেও অনেক সময়তেই একটু একটু গরম দেখা যাচ্ছে। তো এই সময় বাচ্চারা এখনও কিন্তু একটু ফ্যানের জন্য বায়না করছে বা গায়ে চাপা রাখতে চাইছে না। তাই এই বাচ্চাগুলো ম্যাক্সিমামই কিন্তু এই স্নিজিং নোজ বা ওয়াটারি আইজ, হ্যাঁ, বা রেড নোজ মানে নাকটা লাল হয়ে আছে, অথবা একটু সর্দি কাশি, একটু চোখটা থেকে জল বেরোচ্ছে, হ্যাঁ, বা কাঁচা সর্দি হচ্ছে, এইগুলোতে ভুগছে। আমি ডক্টর দেবাশিস সিংহ রায় আজ আপনাদের কাছে এসেছি সেই বাচ্চাগুলোকে কিভাবে প্রথমেই তড়িঘড়ি রোগটা না বাড়তে দিয়ে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কি করে খুব তাড়াতাড়ি সুস্থ করে নেওয়া যায়, যাতে সেটা পরে বঙ্কাইটিস বা নিউমোনিয়া এই দিকে পৌঁছে না যায়। তার আগেই তাকে কিছুটা যাতে আরাম দেওয়া যায় এবং তাদের রোগ থেকে রিলিফ দেওয়া যায়, সেই সম্বন্ধে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কি করা যায় সেইগুলো বলবো। হ্যাঁ, সব শেষ পর্যন্ত শুনুন। আমি শেষের দিকে হোমিওপ্যাথি ওষুধের কোন পোটেন্সি কতটা ব্যবহার করতে হবে, কীভাবে ব্যবহার করতে হবে, সব নিয়মগুলোই বলবো। তো আসি আসল কারণে, যে এই ঠান্ডাটা শুধুমাত্র ভোরের দিকটা একটু দেখা যাচ্ছে, আবার কোনো দিন দেখা যাচ্ছে সন্ধ্যের পর থেকে অনেক 8টার পর তবে ঠান্ডা আসছে, তার আগে ঠান্ডা আসছেই না। তা বাচ্চারা জেনারেলি কী করে, বাচ্চারা তো খেলাধুলো করছে, মাটিতে বসে পড়ছে, সিমেন্টের ওপরে, পাথরের ওপরে, হ্যাঁ, মার্বেলের ওপরে বসছে, পরে ঠান্ডা লাগছে। বিভিন্নভাবে তারা গায়ের জামাটা ঠিক এখনও পর্যন্ত আঁটো-সাঁটোভাবে রাখতে চাইছে না, তাই তাদের ঠান্ডাটা কিন্তু লেগে যাচ্ছে। তাছাড়া ধরুন রাত্রিবেলা ঘুমোবার সময়তেও অনেক সময় কি হয়, হাতটা বা বডি পার্টটা এক্সপোজ হয়ে যায় করলে, কারণ কি, সে হাতের কাপড়টা, গায়ের চাদরটাকে সে ফেলে দিচ্ছে, সে গায়ে রাখতে চাইছে না। এবার ওভারনাইট সারা রাত যদি সে সেইভাবে পড়ে থাকে, তাহলে তার বডি পার্টের কিছুটা অংশ, বুকটুকু হয়তো তার জামাটা ঢাকা রইল, বাকি অংশটা, পায়ের নিচের অংশটা, বা ফুল প্যান্ট পরালেও বেশ কিছুটা অংশ, বা হাতটা, বা কখনো টান মেরে খুলে দিল মাথার টুপিটা, এ থেকে তারা ঠান্ডা লেগে যাচ্ছে, নাকটা লাল হয়ে যাচ্ছে, চোখটা লাল হয়ে যাচ্ছে, একটুতেই খুক করে কাশছে। হ্যাঁ, এর জন্য সবথেকে ভালো ওষুধ হোমিওপ্যাথি, প্রথমেই রোগটাকে বাড়তে দেওয়ার আগেই আমাদের যেটার কথা ভাবতে হবে তার নাম হচ্ছে অ্যাকোনাইট। হ্যাঁ, অ্যাকোনাইট 30। অ্যাকোনাইট 30 আপনি যদি বুঝতে পারেন আপনার বাচ্চা একটুতেই ঠান্ডা লাগছে বা লেগে গেছে, এই মনে হলো লেগে যাবে, আজকে সারা রাত হয়তো গায়ে কিছু রাখছে না, তাহলে নিশ্চয়ই কাল থেকে হয়তো ওর একটু সর্দি দেখা যাবে। তো প্রথমেই আমরা সেটাকে আটকে দেওয়ার জন্য যে ওষুধটা ব্যবহার করব এই সময়, সেটা হচ্ছে অ্যাকোনাইট 30। তো অ্যাকোনাইট 30 দিনে 3 বার 5 দিন, আশা করছি এতেই রোগটা ভালো হয়ে যাবে। ইনকেস যদি দেখা যায় না তাতেও পুরোপুরি গেল না, আরও একটা ওষুধের কথা আমাদের ভাবা উচিত, তার নাম হচ্ছে বেলেডোনা। বেলেডোনা 30, চোখটা একদম লাল হয়ে আছে, নাকটা লাল হয়ে গেছে, ঠোঁটগুলো লাল হয়ে যাচ্ছে, হ্যাঁ, গালগুলো লাল হয়ে যাচ্ছে, কিন্তু তার এত সর্দি কাশি, সবসময় হ্যাচ্ছ করে চলেছে। বেলেডোনা 30 কথা ভুললে হবে না। বেলেডোনা 30 দিনে 3 থেকে 4 বার 5 দিন, আশা করছি এতেই ভালো হয়ে যাবে। কখনো দেখা যায় যে অ্যাকোনাইট দেওয়া হলো বা বেলেডোনা দেওয়া হলো, কোনোটাতেই কিন্তু সম্পূর্ণভাবে সর্দি কাশিটা গেল না। হ্যাঁ, সালফারের কথা ভুলবেন না। সালফার 30 অ্যাকোনাইট দেওয়ার পরে 5 দিন অ্যাকোনাইট দিলেন, দিনে 3 থেকে 4 বার। হ্যাঁ, লিকুইড হলে, বাচ্চাদের তো ওষুধ না দেওয়াই ভালো, একটু গোবিলসের দানায় করে নেবেন, কিংবা যদি ওরা লিকুইডে আপনাকে সার্ভ করে ফেলে, তাহলে আপনি 1 চামচ জলেতে তাতে 2 থেকে 5 ফোঁটা দিয়ে বাচ্চার মুখে দিন। তা না হলে কী হয়, এর মধ্যে ম্যাক্সিমাম পোর্শনটা তো অ্যালকোহল থাকে, তাতে একটু জিভটা জ্বালা করতে পারে। সেই জন্য বেটার গোবিলসে নেওয়া। মিষ্টিতে বাচ্চারা দেখবেন চেয়ে খাবে, সেই জন্য গোবিলসে নেওয়া সব থেকে ভালো। আর কোনো কারণে যদি সিলফাইল লিকুইডে দিয়ে দেয়, কোনো অসুবিধা নেই, আপনারা এক কাজ করবেন, 1 চামচ ঠান্ডা জলে, হ্যাঁ, মানে ফুটিয়ে ঠান্ডা করা জলে বা ডিস্টিল ওয়াটারে, তাতে 2 থেকে 5 ফোঁটা দিয়ে দিন এবং সেটাকে একটা ডোজ ভেবে একবারে খাওয়ান। আবার দুপুরে, আবার বিকালে, রাত্রে 3 থেকে 4 বার। যত বেশি সিভিয়ার, যত বেশি ঠান্ডা লেগেছে বলে আপনার মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওটা 3 থেকে 4 বার, কখনো প্রয়োজন হলে 2 ঘন্টা ছাড়া, মানে 6 বারও দিতে পারেন সিভিয়ারিটির ওপরে। বা একটু জ্বর ভাব এসছে, একটু টেম্পারেচার বেড়েছে, সেক্ষেত্রে এটা দিলে কিন্তু খুব ভালো হয়। তাহলে অ্যাকোনাইট দিলেন। অ্যাকোনাইটকে ফলো করার জন্য আপনি সালফার 30 বেশি লাগে না,
পরপর দুদিন সকালের দিকটা ফার্স্ট মর্নিংয়ে দিয়ে দিতে পারলে খুব ভালো হয়। পরপর দুদিন দিন, অপেক্ষা করুন, রোগ সারবেই। 3-4 দিনের মধ্যেই বাচ্চা একদম সুস্থ হয়ে যাবে। বেলেডোনাটা যদি কখনো দিতে হয় যেখানে খুব লাল হয়ে আছে বাচ্চার মুখ চোখগুলো, বা চোখ দিয়ে অনবরত জল, হঠাৎ আপনি আগের দিনের রাত্রে খুব ভালো ছিল, সকাল থেকেই যেন দেখা যাচ্ছে সে কীরকম বড্ড অসুস্থ হয়ে পড়েছে সর্দি কাশির জন্য, বেলেডোনার কথা ভুললে চলবে না। বেলেডোনা 30 ওই একই রকম নিয়ম, 3 থেকে 4 বার একইভাবে। গোবিলসে হলে 4 থেকে 5 দানা। একটু বড় বাচ্চা তো মুখে ডিরেক্ট খেয়ে নেবে, নাহলে সেই গোবিলসটা যদি খুব ছোট হয় সেক্ষেত্রে লিকুইড নিয়ে আর ওই 1 চামচ ডিস্টিল ওয়াটারে দিয়ে বা ফুটিয়ে ঠান্ডা করা জলে দিয়ে খাওয়াটাই সব থেকে ভালো। তা না হলে আপনারা আরও ভালো হয় যদি আপনারা ওটা গরম জলকে ঠান্ডা করে দিতে পারেন, চলবে। হ্যাঁ, বেলেডোনা আসি। বেলেডোনা যেখান থেকে কিছুটা কাজ হয়েছে অথচ পুরোপুরি কাজ হচ্ছে না, সেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ভের কথা ভুলবেন না। বেলেডোনাকে ফলো করার জন্য ক্যালকেরিয়া কার্ভ একদম খুব ভালো মেডিসিন। যতটা বেলেডোনা করতে পারলো ভালো। যদি মনে হলো একটু রয়েই গেল, আবার একটু নাকটা কেমন হচ্ছে বা চোখ দিয়ে জল বেরোচ্ছে, একটুখানি বেলেডোনাকে ফলো করুন ক্যালকেরিয়া কার্ভ দিয়ে। ক্যালকেরিয়া কার্ভ 30 বেশি লাগে না, দিনে 2 বার করে 2 থেকে 3 দিন দিন বেলেডোনার পরে। অ্যাকোনাইটের পরে যদি অ্যাকোনাইটই কাজ হয়ে যায় দেখেন, অ্যাকোনাইটের পরে একটু সালফার দিন, খুব ভালো কাজ হবে। সালফার 30 2টো ডোজ পরপর 2 দিন সকালে যথেষ্ট। বাচ্চা সুস্থ থাকবে। আশা করছি শীতের প্রথমে আপনারা সবাই ভালো থাকুন। বাচ্চা সুস্থ থাকলে মা বাবাও ভালো থাকবে, পেরেন্টসরাও ভালো থাকবে, বাড়ির সবাই ভালো থাকবে। সুতরাং বাচ্চাদের একটু কেয়ার করুন। রাত্রে যেন তাদের কভারটা ফেলে না দেয়, বা ন্যাপিটা ঠিকঠাক চেঞ্জ করুন, যেন বেশিক্ষণ সেটা ওয়েটি হয়ে না যায়, কোনোভাবেই যেন তার বডিটা ওয়েট না হয়ে যায়, ভিজে না যায়, সেদিকটা একটু লক্ষ্য রাখুন। এই বলে আজকে শেষ করছি। আবার পরে ভিডিওতে আসবো এই আশা নিয়ে যে আপনাদের যদি কিছু করতে পারি, যদি আপনাদের কিছুমাত্র সাহায্য করতে পারি। নমস্কার, রাখছি।